তো নমস্কার দর্শক বন্ধুরা, মেনলি আজকে কিন্তু আমার যে বিষয় সেটা হচ্ছে সোজাসুজি আপনাদের বলে দিই বাইকের ইঞ্জিন অয়েল, এয়ার ফিল্টার এবং অয়েল ফিল্টার, অর্থাৎ ইঞ্জিন অয়েল ফিল্টার, এই তিনটে জিনিস সম্পর্কিত টপিকের ওপর এই আজকের এই ভিডিও। দেখুন বন্ধুরা, বাইক অনেকেই চালায়, গাড়ি অনেকে চালায় এবং এইগুলো কিন্তু সবারই প্রায় ব্যবহার হয়ে থাকে বা তাদের প্রয়োজন, সবাই ব্যবহার করে। কিন্তু অনেক সময় কি হয়, মানুষ সঠিকটা জানতে পারে না। কেউ আছে বাজারে স্পন্সরশিপ জন্য তার নিজের মতো করে কিছু বলে দেয়। আমি কিন্তু আজকের ভিডিও স্পন্সরশিপ নয়, পুরো নর্মাল নিজের ফ্যাক্ট, নিজের এক্সপিরিয়েন্স থেকে এই ভিডিওটি আজকে আপনার সামনে তুলে ধরছি যে আমি কী কী বুঝেছি, আমার ক্ষেত্রে কী কী হয়েছে, কীরকম কী সুবিধা, ভালো মন্দ সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। আবারও বলছি, ইঞ্জিন অয়েল ফিল্টার আর এয়ার ফিল্টার। দেখুন, আপনি যে কোম্পানির বাইক ব্যবহার করুন না কেন, এগুলো কিন্তু সব কোম্পানির বাইকের ক্ষেত্রেই প্রযোজ্য হয়ে থাকে। শুধু কোম্পানির ফারাক, ভেতরের যে ফিল্টারগুলো সেগুলো কিন্তু কার্যক্ষমতা বা কার্যপ্রণালী একইভাবে হয়ে থাকে। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটা জানা যাক। আচ্ছা, প্রথমে বলি, এই যে ইঞ্জিন অয়েল আমরা দেখতে পাচ্ছি, আমি যে ব্র্যান্ডই ব্যবহার করি না কেন, এই ইঞ্জিন অয়েল কিন্তু এর কোয়ালিটি এবং সেই কোয়ালিটি কিভাবে ব্যবহার করতে করতে তার গুণগত মান আস্তে আস্তে কমতে থাকে এবং একটা সময় এসে পরিবর্তন করতে হয়, ইঞ্জিন অয়েল পাল্টাতে হয়, সে ব্যাপারেও বলবো। তাছাড়া রয়েছে এই ইঞ্জিন অয়েল ফিল্টার, এটাও ঠিক তাই। এই ইঞ্জিন অয়েল ফিল্টার ব্যবহার করতে করতে একটা সময় এসে পরিবর্তন করতে হয় এবং এয়ার ফিল্টারও কিন্তু সেই একই জিনিস হয়। আর বলে দিই, ইঞ্জিন অয়েল না আপনি ব্যবহার করলে কিন্তু আপনার গাড়ি চলবে না। যারা গাড়ি চালান না বা জানে না তাদের বলে দিই, ইঞ্জিন অয়েল কিন্তু অবশ্যই মাস্ট, এটা ছাড়া গাড়ি চলবে না। আর ইঞ্জিন অয়েল কিন্তু ইঞ্জিনের ভেতরের লুব্রিকেট করে বা ইঞ্জিনের ভেতরে যে পার্টসগুলো আছে যেগুলো মুভ করছে, একটা ইঞ্জিন তো স্থির নয়, ইঞ্জিন কনস্ট্যান্ট চলতে থাকে রানিং অবস্থায়, তখন কিন্তু এই ইঞ্জিন অয়েলটা ভেতরে দেওয়া থাকে এবং এই পিছলতার কারণে কিন্তু ইঞ্জিন কাজ করে থাকে। আর এয়ার ফিল্টার হচ্ছে ইঞ্জিনের ভেতরে যে এয়ারটা ঢোকে, সেই এয়ারটা ছাকে বা বলতে পারেন দূষিত এয়ারটাকে, বাতাসটাকে পরিশুদ্ধ করে বা বিশুদ্ধ করে, মানে ক্লিন এয়ারটাকে ইঞ্জিনের ভেতরে পাঠায়। আর অয়েল ফিল্টার হচ্ছে ইঞ্জিন অয়েল, সেই অয়েলটা যখন পুরনো হতে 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 কালো বা ময়লা হয়ে যায়, ইঞ্জিন অয়েলটা যখন একটু ফ্রেশ থেকে পুরনো হয়ে যায়, তখন সেই ইঞ্জিন অয়েলটাকে কিন্তু ও ফ্রেশ করে, মানে যেহেতু ফিল্টার ছাঁকনির কাজ করে, ইঞ্জিন অয়েলটাকে রিফাইন করে। এই হচ্ছে খুবই কমন বৈশিষ্ট্য বা এদের ব্যাপারে আমি বললাম। এবারে বলবো যে এগুলোর ব্যাপারে, তো এগুলোর ব্যাপার বলতে পরিবর্তনটা নিয়ে মেন সমস্যাটা মানুষ পড়ে যে কোনটা এখন পরিবর্তন করবো। দেখুন, আমি যদি আমার এক্সপিরিয়েন্স থেকে বলে থাকি, আমার এক্সপিরিয়েন্সে কিন্তু ইঞ্জিন অয়েল, আমি এটা যেমন মিনারেল ক্যাস্ট্রল কোম্পানির, একটা কথা বলে দিই, ক্যাস্ট্রল কোম্পানির ইঞ্জিন অয়েল কিন্তু ভালো ইঞ্জিন অয়েল, প্রমোশন নয়, কিন্তু একেবারেই প্রমোশন নয়। আমি কেন ব্যবহার করি কটা কারণ বলি, যদি আমি এটা নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো, কারণ আমি ক্যাস্ট্রলের ইঞ্জিন অয়েল ছাড়া অন্য কোনো ইঞ্জিন অয়েল ব্যবহার করি না, কারণ আমার বাজেটে পোষায় না। মোটুল, লিকুইমালি এবং ক্যাস্ট্রল এর মধ্যে কম্পিটিশন চলে। ক্যাস্ট্রল লোকাল খুব সাধারণ মানুষেরা কিন্তু ক্যাস্ট্রল ব্যবহার করে তাদের বাজেটের জন্য। এছাড়াও অনেক বড় বড় বাইকার বা ইউটিউবাররাও ক্যাস্ট্রল ব্যবহার করে, সেটা বড় কথা নয়, কিন্তু ক্যাস্ট্রলের বাজেটটা আমার কাছে পকেট ফ্রেন্ডলি। আর ক্যাস্ট্রলটা আমি দেখেছি লোকালের থেকেও একটু দামি হলেও ভালো এবং ব্যবহার করেও বেশ মজা পাওয়া যায়। কিন্তু যাদের বাজেট বেশি নেই তারা কিন্তু এটা নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে, যেটা আমি বোধ করি। আমি মোটুল ব্যবহার করি না, মোটুলের দাম অনেক বেশি, লিকুইমলি করি না, দাম বেশি, সেল অতটা চলে না, পাওয়াও যায় না। মানে আমাদের এখানে ক্যাস্ট্রলের খুব লোক ব্যবহার করে বলে ক্যাস্ট্রলটা সহজেই পাই। আর আমার এক রিলেটিভ সে বলেছিল ক্যাস্ট্রলটা ব্যবহার কর, দেখ ভালো। তো এটা তারপর থেকে আমি প্রায় ব্যবহার করি, দেখেছি যে না ভাই সাফিসিয়েন্ট। আচ্ছা, এবারও আসল কথা বলি যে এটা চেঞ্জ করবো কখন। দেখুন, আমার হাতে এটা ব্যবহার রয়েছে, এটা হচ্ছে মিনারেল ইঞ্জিন অয়েল। আমি কিন্তু আমার গাড়ি 5000 কিলোমিটার চলছে, সার্ভিস করাবো, ঠিক তার আগেই ভিডিওটা আপনার সামনে শ্যুট করছি। মিনারেল ইঞ্জিন অয়েল আমি অনেকের কাছ থেকে অনেক রকম মতামত শুনেছি, কেউ বলে 1000, কেউ বলে 1200, কেউ 1500। তো আমি বলবো ডেডলাইন 1200 আমার অভিজ্ঞতা দিয়ে। তার কারণ জানেন, একটা ইঞ্জিন অয়েল যখন 1500 ব্যবহার করবেন না, তখন তার মানে ভিসকসিটি কিছু থাকে না। ইঞ্জিন অয়েলটা যে অয়েল তেল, তার যে তেলের ভেতরে যে একটা ভিসকসিটি ভাবটা থাকে না, সেই তেলের পর্যায়ে থাকে না। আর ইঞ্জিন অয়েল আমি যখন প্রথম গাড়ি কিনি তখন তারপরে তাড়াতাড়ি চেঞ্জ করতে থাকি, তখন ব্যবহার করতাম আমার কোম্পানির ফ্রি সার্ভিসের যে তেলগুলো দিত, তারপরে দিয়ে ব্যবহার করছি। তো এইটা কিন্তু আমি দেখেছি 1200 পর্যন্ত খুব ভালোভাবে চলে। যদি রাফ চালান সেক্ষেত্রে 1200 ম্যাক্সিমাম, 1200 আমার মনে হয় 1200 ডেডলাইন রাখা উচিত, কারণ 1200-র পরে তেলের কোনো
একটা আভিজাত্য থাকে না, যে সেটা তেল থাকে না। আর যদি দেখো দামি ব্যবহার করে থাকে ইঞ্জিন অয়েল, তাহলে সে কথা আমি বলতে পারবো না, কিন্তু ক্যাস্ট্রল ইঞ্জিন অয়েল আমি 1200 অব্দি হাই চালিয়েছি। তবে আমি রেকমেন্ড করি, আমি যেটা করি 1200 আস্তে আস্তে তার আগে চেঞ্জ করে নেওয়া ভালো। মানে ধরুন 1150 হয়েছে, আপনার মাথায় টার্গেট রাখবেন যে আমার একটা ডেট ফিক্স করব আমার সার্ভিস সেন্টারে, কবে আমি সার্ভিস করবো, তেলটা পাল্টাবো, ব্যাস। আর এই ইঞ্জিন অয়েলটা কিন্তু মিনারেল ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে। আর সিনথেটিকের একটা কথা আপনাকে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে একটা গাড়ি নতুন চালানো অবস্থায় কখনো সিনথেটিক ইউজ করবেন না, মিনারেল ইউজ করুন। এবং একটা কথা সবসময় মনে রাখবেন যে আপনার ম্যানুয়াল বুকে, গাড়ির যে ম্যানুয়াল বুক, সেখানে যা লেখা আছে সেটাই কিন্তু আপনি চেষ্টা করবেন ব্যবহার করার। আমার কিন্তু মিনারেল সিনথেটিক এসব কোনো রেকমেন্ড নেই, শুধু গ্রেড লেখা আছে 10W30, আমি সেটাই গ্রেড ব্যবহার করি। আর এইটা কিন্তু গ্রেড পরিবর্তন করতে পারেন, সেটা আপনি আপনার দায়িত্বে। আমি গ্রেড পরিবর্তন করে দেখেছি, এখনো পর্যন্ত কোনো মেজর ইঞ্জিনের সমস্যায় পড়িনি। আমার দাদার গাড়িতে 5W40 এখন ভরি, আগে ভরতাম 10W30, তার কারণ ওটা ছিল মিনারেল, এখন হচ্ছে সিনথেটিক। তো আমিও এইটার পরে, মানে যখন আমার গাড়ি 6000 কিলোমিটার হয়ে যাবে, তখন কিন্তু আমিও সিনথেটিক ভরাবো। সিনথেটিক একটু লাভ হয়, পয়সা বাঁচে এবং ইঞ্জিনটা ভালো চলে। পয়সা বাঁচে আমি কেন বললাম, টাইমের ক্ষেত্রে আপনি যখন পয়সা দিচ্ছেন তার দামটা বেশি, কিন্তু সিনথেটিক ব্যবহার করলে কী হবে জানেন তো, আপনি এই মিনারেল 3000-এ 3টে পাল্টাবেন। একটা মিনারেলের দাম মিনিমাম 400 থেকে 500 টাকা ভারতে, কলকাতায়। তো এই 400 থেকে 500 টাকা পাল্টাবেন, 1500 টাকার কাছে ধাক্কা লাগবে। কিন্তু একটা সেই জায়গায় সিনথেটিক ব্যবহার করবেন, সিনথেটিক 450 থেকে 700 টাকার মধ্যে একটা সিনথেটিক এসে যাবে, সেটা কিন্তু আপনার লাভ, সবারই লাভ। তো যাই হোক, এটা কিন্তু আমি অন্যদিন বলবো, আজকে এত বড় ভিডিও আমি করতে চাইছি না। আজকে শুধু উপর দিয়ে হালকা হালকাভাবে বলে যাবো। এটা হচ্ছে ইঞ্জিনের পরিবর্তন, যারা 1500-এর পরিবর্তন করতে চাইছেন করতে পারেন, সেটা আপনার দায়িত্বে। কিন্তু আমার মনে হয় ইঞ্জিনের একটু ইঞ্জিন নয়েসি হয়ে যায়। একটা ইঞ্জিন অয়েলে যখন তার পারফরমেন্স, ইঞ্জিন অয়েলের পারফরমেন্স যখন চলে যায়, তখন তার ইঞ্জিনের একটা নয়েজ শুরু হতে থাকে, দেখবেন একটা সাউন্ড হতে থাকে ইঞ্জিনের ভিতরে। যতক্ষণ খতম, আর যতক্ষণ ইঞ্জিন অয়েলটা ভালো থাকে, ততক্ষণ দেখবেন ইঞ্জিনের সাউন্ডটা অনেক স্মুথ থাকে। যাই হোক, ইঞ্জিন অয়েল ব্যাপারটা আমি শেষ করছি। কেউ জানাবার থাকলে এই কমেন্ট করতে পারেন। এরপর হচ্ছে ইঞ্জিন অয়েল ফিল্টার পড়ে গেছে, ভাগ্যিস অ্যালুমিনিয়াম বা লোহার, ওই জন্য পড়ে গিয়ে ভাঙেনি, মানে একটা বিরাট কাণ্ড হয়ে যেত, পড়ে গেছিলো হাত থেকে। যাই হোক, এটা হচ্ছে ইঞ্জিন অয়েল ফিল্টার। ইঞ্জিন অয়েল ফিল্টার কিন্তু অনেক গাড়িতে থাকে, বিশেষ করে এখন বর্তমানে যে গাড়িগুলো আসছে সেই গাড়িতে কিন্তু ইঞ্জিন অয়েল ফিল্টার থাকে। ফিল্টার কিন্তু কাগজের হয়, একটু দামি ফিল্টারগুলো একটু অন্যরকম হয়। কিন্তু নর্মাল যে 125cc আমি গাড়ি চালাই, 125cc বাইকে পাতি কাগজের ফিল্টার দেয়। তবে এই কাগজের ফিল্টার কিন্তু আপনি যতদূর চালান না কেন, আমি আমার অভিজ্ঞতা দিয়ে দেখেছি, প্রত্যেক 1000 থেকে 1200 চেঞ্জ করে নেওয়া ভালো। যদি আপনি না পারেন, সেক্ষেত্রে আপনি দুটো সার্ভিসে, মানে 1200-2400 একটা ফিল্টার চেঞ্জ করতে পারেন। করলে কি ভালো, দেখুন সাধারণ গাড়ি হোক দামি গাড়ি হোক, ফিল্টার চেঞ্জ করে কেন উচিত জানেন? একটা এয়ার কুলিং ইঞ্জিন যেগুলো, সেগুলো কিন্তু বাতাস দিয়ে ঠান্ডা হয়, তার ভিতরে ইঞ্জিন অয়েলটা থাকে শুধুমাত্র। এবার ইঞ্জিন অয়েলটা যদি মানে কোয়ালিটি খারাপ হতে থাকে, বা তাহলে কী হবে, ইঞ্জিনটা তাড়াতাড়ি গরম হবে এবং ইঞ্জিনের ভেতরে সেই আজে বাজে সাউন্ড শুরু হতে থাকে, ঠিক আছে? সেই কারণে কিন্তু ফিল্টারটা ব্যবহার করা ভালো, মানে তেলটা রিফাইন হয়ে যায়। যাই হোক, নতুন অবস্থাতে আসবে না, কিন্তু কিছুটা হলেও ইঞ্জিন অয়েলটা ওই ময়লাগুলোকে এর ভেতরে আটকে যায় এবং ফ্রেশ ইঞ্জিন অয়েলটা আবার ইঞ্জিনের ভেতরে চলতে থাকে। আর চেঞ্জ দেখুন, আমি করেছি প্রত্যেক সার্ভিসে আমি একটা করে চেঞ্জ করি, তার কারণ একটা ইঞ্জিন অয়েলের দাম 80 টাকা, এখন 85 হয়েছে, 80 টাকায় ধরুন না। 80 টাকা ইঞ্জিন অয়েল ফিল্টার হলে, 80 টাকা ইঞ্জিন অয়েল ফিল্টার কিন্তু খুব একটা ব্যাপক বেশি না, কারণ আপনি একটা তেল ভরছেন 400-500 দিয়ে গাড়ি চালাচ্ছেন, সেক্ষেত্রে ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তন করা যেতে পারে। কিন্তু আমি একটা জিনিস সবসময় বলবো, চেঞ্জ করবার আগে তার কন্ডিশন দেখুন, তাকে চেক করুন যে সেই প্রোডাক্টটা বা সেই জিনিসটা কীরকম কন্ডিশনে আছে। ইঞ্জিন অয়েলটা চেক করা উচিত, আমি বলতে ভুলে গেছি। ইঞ্জিন অয়েল ফিল্টারটাও কিন্তু চেক তো করতে পারবেন না, কিন্তু যখন সার্ভিসটা করাবেন না, তখন একবার দেখে নেবেন যে ইঞ্জিন অয়েল ফিল্টারটা কি আরও যেতে পারে না যেতে পারে না, সেটা কিন্তু একটু বুঝে নেবেন। ইঞ্জিন অয়েলটা আপনি চেক করতে পারবেন ওটা না খুলে, মানে জাস্ট ইঞ্জিন অয়েলের যেখান থেকে ডিপ স্টিকটা আছে সেটা বার করবেন, করার পরেই কিন্তু ইঞ্জিন অয়েলটা চেক করা যায় বা হাতে নিয়ে যে সেটার পিচ্ছলতা আছে কিনা। তাই ইঞ্জিন অয়েল বলে দিলাম, ইঞ্জিন অয়েল ফিল্টারও বলে দিলাম। এবার আসি এয়ার ফিল্টার। বন্ধুরা, এই হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার অনেক ভাগ আছে, আপনি যে কোম্পানির বাইক চালান, যে কোম্পানিরই ব্যবহার করুন। একটা হচ্ছে কাগজের এয়ার ফিল্টার হয়, যেগুলো কম দামিগুলো, এবং তার মধ্যে আবার ভাগ আছে, একটা শুকনো একটা তেলে। যাই হোক, আমি কিন্তু তেলটা যতবারই পাল্টেছি দেখেছি তেলে হয়। আর এটা আচ্ছা, এটা চেঞ্জ করার টাইমটা বলে দিই।
এটা কিন্তু কন্ডিশন অনুযায়ী চেঞ্জ হয়, অনেকে বলে 5,000, অনেকে বলে 10,000। আমি বলবো আপনি কিলোমিটারটা হিসেব করার আগে একবার দেখে নিন এর কন্ডিশনটা কীরকম, আপনার থ্রটেল রেসপন্সটা কীরকম। আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার গাড়ির পিক আপ পাচ্ছেন না, তাহলে আমার সেই এয়ার ফিল্টারে রেখে লাভ কি? যদি কার্বোরেটরে বা যেখানে ফুয়েল ইঞ্জেক্টর আছে সেখানে কোনো ত্রুটি না থাকে, আপনি দেখুন আপনার গাড়ি কিসের জন্য, এয়ার ফিল্টারের জন্য আদৌ এয়ারটা ভালো সাকশন হচ্ছে কিনা, ভালো এয়ারটা টানতে পারছে কিনা সেটা দেখে নেওয়া উচিত। হয়তো গাড়ি ভালো করে দৌড়াচ্ছে না, এয়ার ফিল্টারে কখনো বোঝা যায় না। এয়ার ফিল্টার প্রথম কথা পুরো কালো মাটিতে ভরে যায় এবং গাড়ি কিন্তু একবারে মানে দেবে চলে, মানে বসে চলে, ফ্রি হতে চায় না, গাড়ি ফ্রি চলে না, মনে হয় যেন গাড়িটা কেউ চেপে রেখেছে। বোঝা যায় যে এয়ার ফিল্টার আস্তে আস্তে খতম হচ্ছে, এয়ার ফিল্টার চেঞ্জ করতে হবে। এছাড়া অন্য কারণ হতে পারে, সেটা আপনি চেক করুন। আমি যেহেতু এয়ার ফিল্টার নিয়ে কথা বলছি, এয়ার ফিল্টারের জন্যই আমি এটা তুলছি। অনেক কারণ হতে পারে, গাড়ির চাকা জাম থাকতে পারে, ব্রেক জাম থাকতে পারে, গাড়ি দেবে চলতে পারে, কিন্তু এয়ার ফিল্টারে যখন কথা আসছে তখন এয়ার ফিল্টারের ওপরেই আমি কথাগুলো বলবো। তো বন্ধুরা, এয়ার ফিল্টার কিন্তু দেখবেন কালো হয়ে যায়, ধুলো মরচি পড়ে যায়, অনেক সময় এয়ার ফিল্টার এয়ার গান দিয়ে সাফ করার পরেও পরিষ্কার হয় না। অনেক কোম্পানি, হন্ডা এখন বলতে সাফ করবেন না, তাও আমার প্রাইভেটে আমি সার্ভিস করাই, তো সেখানে লোকাল গ্যারেজে তারা এয়ার দিয়ে, কিন্তু তারপরেও দেখা যায় যে 5,000 ম্যাক্সিমাম, তারপরে কিন্তু 5,000 থেকে কিন্তু ও আস্তে আস্তে একটু হয়ে যায়, আটকে যায়, বা ও আস্তে আস্তে একটু মানে ফ্রিলি এয়ারটা মুভ করতে পারে না। তো ওই জন্য আমি বলবো 5,000-এ একটা এয়ার ফিল্টার চেঞ্জ করে নেওয়া উচিত। তাও একবার কন্ডিশনটা চেক করে নেবেন যে এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার এবং ইঞ্জিন অয়েল এর যে কন্ডিশনটা কী পরিস্থিতিতে আছে, এটা কতটা ময়লা হয়েছে, কতটা ভালো আছে, সব কিছু কিন্তু আপনারা দেখে নেবেন, লক্ষ্য রাখবেন গাড়ির উপরে। সাবস্ক্রাইব না করে ভিডিও দেখা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। খতম। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখুন অনেক কিছু মিস যেতে পারে, কারণ আমার একার মাথায় সব মনে করে করে বলা সম্ভব নয়। তারপরেও যেগুলো আমি ভুলে যাচ্ছি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন, আমি একটু স্টাডি করে উত্তর আপনাদের দিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটির সঙ্গে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন। আপনার সাপোর্ট কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, অনেক সাহায্য করবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, সবার সাথে এই ভিডিওটা ভাগ করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। টাটা, বাই বাই, গুড বাই।